দেখুন একজন আদিবাসী এই যে ফ্রেশ কলার ছড়া নিয়ে উনি বাড়িতে যাচ্ছে। দেখুন এই বৃদ্ধ বয়সেও দেখুন উনি কলার ছড়িটা হাতে নিয়ে বাড়িতে যাচ্ছে। আমি আপনাদের ওনার মুখটা দেখাচ্ছি। সামনে নদী ডাইনে বায়ে, এই যে কলা ছড়ি দিয়ে এই বয়সেও উনি কলার সামনে নদী ডাইনে বায়ে, দুই পাশে দুই কুল, আমি কোন কুলেতে পারি দেব, কোনটাই আমার কুল, আমার মাথায় যত